হ্যালো পাখাল বন্ধুরা, তো কি অবস্থা আপনাদের? আশা করছি আল্লাহর মতে আপনারা এবং আপনাদের শখের পাখিগুলো অনেক ভালো আছে। তো আপনাদের দয়া এবং আল্লাহর মতে আমিও অনেক ভালো আছি। তো কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম খাঁচার পাখি এবং কবুতরের জন্য আসলে গ্রিড কতটা গুরুত্বপূর্ণ। তো আসলে সেই ভিডিও থেকে বলেছিলাম আমি যে আসলে কিভাবে গ্রিড তৈরি করতে হয় ঘরে হাতের কাছে জিনিস দিয়ে, সেই নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আসলে ঘরের থেকে ঘরের আশেপাশে থাকা জিনিসপত্র দিয়ে কী করে পাখির জন্য গ্রিড তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো এখানে যা যা ব্যবহার করা হচ্ছে সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। সর্বপ্রথম এখানে ব্যবহার করা হচ্ছে একেবারে মিহি ইটের গুঁড়া বা গ্রিড রামিস যেটাকে বলে সেটা। তো দেন তারপর ব্যবহার করা হচ্ছে এখানে বালু, যেটা কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করা হয়, নর্মাল বালু, বিল্ডিং তৈরির বালুগুলো, তো সেইটা। তো দেন তারপর দিচ্ছি মূল উপাদান, এখানে যা আছে মাটি। তো এই তিনটা হচ্ছে এই গ্রিডের মূল উপাদান। আপনারা চাইলে শুধুমাত্র এই তিনটাকেই ভালো করে মিক্স করে পাখিকে দিতে পারেন। তো গ্রিড কিন্তু মোটামুটি রেডি। এখন আপনারা চাইলে এখানে এটাকে একটু বেস্ট করার জন্য যা যা মিক্সড করবেন তা আমি দেখাচ্ছি। তো ডিমের খোসাটাকে রোদ্রে শুকিয়ে একেবারে বেটে নিন, বা কিছু একটা শক্ত দিয়ে হাতুড়ি দিয়ে একটা পলিথিনে রেখে যদি আপনারা কিছু বাড়ি দেন তাহলে কিন্তু মিহি হয়ে যাবে। তো ইটের গুঁড়া দিন। তো এখানে ব্যবহার করছি হচ্ছে ক্যাটেল ফিশ বোনের ছুরি দিয়ে আমি ছোটো ছোটো গুঁড়া করে নিয়েছি। তো দেন তারপর দিচ্ছি ক্যাটেল ফিশ বোনের পরে দিচ্ছি মিনারেল ব্লক। তো এগুলো কিন্তু যারা পাখি পালন করে তাদের হাতের কাছেই থাকে মিনারেল ব্লক। তো দেন তারপরে আসছে আসলে আমাদের কাছে লবণ। তো আরও দুইটা উপাদান কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা আপনাদের হাতের কাছে থাকবে না, সেই জন্য আমি আসলে ওই দুইটা উপাদান আমি দেখাই নাই। তো জাস্ট ইটের গুঁড়া, বালু, মাটি, দেন তারপর হচ্ছে আরও কিছু উপাদান যেমন মিনারেল ব্লক, ক্যাটেল ফিশ ব্লক, লবণ এবং ডিমের খোসা, এই কয়েকটা জিনিস মিক্স করে কিন্তু আপনারা খুব সহজেই গ্রিডটা তৈরি করে ফেলতে পারেন। আর এখানে তো আসলে আমি দেখানো হচ্ছে অনেক পরিমাণে গ্রিড তৈরি হচ্ছে। আমি জানি যে আসলে আপনারা একসাথে এত পরিমাণ গ্রিড কখনোই তৈরি করবেন না, কারণ আপনারা তো শখের বসে পাখি পালেন, এত পরিমাণ গ্রিড আপনাদের প্রয়োজন নাই। তো এখানে কয়েকটা কথা আপনারা মাথায় রাখবেন যে এই গ্রিডটা যাতে কখনো ভিজা না হয়, ভিজা হলে কিন্তু পাখির ডায়রিয়া হতে পারে। তো ফার্স্ট এটা, এবং দানাগুলো যাতে একেবারে ছোট ছোট হয়, মানে বাজিগারের জন্য তো বুঝতেই পারতেছেন, কবুতরের জন্য এটা ব্যবহার করলে একটু বড় বড় হলে সমস্যা নেই, বাট বাজিগারের জন্য অবশ্যই মিহি দানা হতে হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনাদের ভালো লাগার জন্য অনেক কিছু করা হয়। তো জাস্ট প্লিজ ভিডিওর নিচে লাল বাটন, মানে সাবস্ক্রাইব যে বাটনটা আছে ওটাতে একটা ক্লিক করবেন। আর আপনাদেরকে বলানো হয়নি যে 100 জন কিন্তু আমাদের চ্যানেল অলরেডি সাবস্ক্রাইবার হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ 100 জনকে, এবং আশা করছি আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।